কি শব্দটি পরিচিত মনে হচ্ছে? হ্যাঁ বন্ধুরা, এটা ঘুমন্ত মানুষের নাক থেকে নির্গত হওয়া বিদঘুটে শব্দ, যাকে আমরা নাক ডাকা বা স্নোরিং নামেই জানি। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় নাক ডাকাকে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া বলা হয়। কৌতূহলের কৌতূহলী দর্শকদের আজকের পর্বে জানাবো মানুষ কেন নাক ডাকে এবং কি কি উপায় অবলম্বন করলে নাক ডাকা লোপ পেতে পারে। যে অঙ্গ আমাদের ঘ্রাণ গ্রহণ এবং নিঃশ্বাস প্রশ্বাসে সহায়তা করে তাকে নাসিকা বা নাক বলে। মুখমণ্ডলের মধ্যভাগে অবস্থিত হওয়ার কারণে নাককে মুখমণ্ডলের মধ্যমণি বললে খুব একটা ভুল হবে না। কিন্তু এই মধ্যমণি তার নাক ডাকার মতো বিরূপ আচরণের মাধ্যমে মানুষের বিরক্তির কারণ হয়ে ওঠে। শ্বাস প্রশ্বাসের সময় মানুষের শ্বাসনালীতে বাধার কারণে শ্বাসনালীর পেশি কাঁপতে থাকে এবং এক ধরনের শব্দ তৈরি হয়। এটাই নাক ডাকা। একটু সহজ করে বলি, আমার মতো অনেক সরল বাঙালি নাকের ছিদ্র দুটোকে নাকের বাঁশি বলে আখ্যা দেন। বাঁশের বাঁশিতে যেমন ফুঁক দিয়ে বাতাস ঢুকানো হয় এবং তা থেকে শব্দ তৈরি হয়, আমাদের নাকের বাঁশিও আমাদের শ্বাস প্রশ্বাসে বাতাসের গতিপথকে কেন্দ্র করে শব্দ তৈরি করে থাকে। তবে আমরা যখন জেগে থাকি তখন শ্বাসনালীর পেশির শেপ বা গঠন সঠিক অবস্থানে থাকে বলে আমাদের নাক থেকে কোনো শব্দ নির্গত হয় না। কিন্তু আমরা যখন ঘুমিয়ে যাই তখন আমাদের শ্বাসনালীর পেশির অবস্থান ঠিক কী অবস্থানে থাকে সেটা আমাদের নাকই ভালো বলতে পারবে। বিশেষজ্ঞরা বলেন নাক, নাকের পিছনের অংশ এবং গলা, এই তিনটি অঙ্গের কোনো সমস্যা তৈরি হলেই মূলত মানুষ ঘুমানোর সময় নাক ডেকে থাকেন। যারা অনেক মোটা, যারা অ্যালকোহল গ্রহণ করেন, যারা ডিপ্রেশনে ভুগে কোনো মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে নিয়মিত ওষুধ সেবন করছেন অথবা অন্য কোনো রোগে ভুগে ওষুধ খাচ্ছেন, তাদের ক্ষেত্রে নাক ডাকার সমস্যা হতে পারে। এছাড়াও নাকের হাড় বাঁকা থাকলে, নাকে টিউমার থাকলে, নাকের মাংসপেশি ফুলে থাকলে, নাকের বাল্বগুলো ছোট হলে, জিহ্বা মোটা বা লম্বা হলে, জন্মগতভাবে চোয়াল পিছনের দিকে থাকলে, নাকের পিছনে বড় টনসিল থাকলে, গলার মধ্যে টিউমার বা টনসিল থাকলেও নাক ডাকার মতো বিব্রতকর সমস্যা হতে পারে। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে শরীরের আকার ও গঠনের তারতম্যের ফলে এবং শ্বাসনালীর উপরিভাগে চর্বির মাত্রাতিরিক্ত উপস্থিতি ঘটলে শ্বাসনালী সংকুচিত হয়ে যায়। সেক্ষেত্রে ঘুমন্ত অবস্থায় শ্বাসতন্ত্রে বাতাসের সরল পথ চলায় ব্যাঘাত ঘটে এবং নাক ডাকার মতো বিদঘুটে শব্দের উৎপত্তি হয়। ঘুমন্ত অবস্থায় নাক ডাকার ফলে শ্বাস প্রশ্বাসে কষ্ট হতে পারে এবং দম বন্ধ হয়ে ঘুম ভেঙে যেতে পারে। ঘন ঘন ঘুম ভেঙে যাওয়ার কারণে আমাদের ফুসফুস ও মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি দেখা দেয় এবং পরিপূর্ণ ঘুমের অভাবে মানব শরীরে উচ্চ রক্তচাপ, অবসাদ, মাথা ব্যথা, স্ট্রোকের মতো ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে। এমনকি ঘুমের মধ্যে হার্ট অ্যাটাক হয়ে সাডেন ডেথও হতে পারে। বিশেষজ্ঞদের মতে নাক ঢাকা চাইলেই বন্ধ করা যায় না, অন্যদিকে পুরোপুরি নিরাময়ও হয় না, তবে এটি নিয়ন্ত্রণে আনা সম্ভব। তার জন্য প্রথমেই আপনাকে জানতে হবে কোন ধরনের নাক ডাকার সমস্যায় আপনি ভুগছেন। ওজন বাড়ার কারণে যদি কেউ নাক ডেকে থাকেন তবে ওজন কমিয়ে ফেললে 6 মাসের মধ্যে এটি নিয়ন্ত্রণ করা সম্ভব। শারীরিক কোনো অঙ্গের কোনো সমস্যা থাকলে চিকিৎসার মাধ্যমে আরোগ্য লাভের চেষ্টা করতে হবে। এছাড়াও বেশ কিছু উপায় অনুসরণ করেও নাক ডাকা নিয়ন্ত্রণ করা যেতে পারে। ঘুমোতে যাওয়ার পূর্বে ঘুমের ওষুধ খাওয়া থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহল পরিহার করতে হবে। চিত হয়ে না শুয়ে যে কোনো এক পাশে ফিরে ঘুমানোর অভ্যাস করতে হবে। ঘরে বাতাসের আর্দ্রতা বাড়ানোর ব্যবস্থা করতে হবে। নিয়মিত ব্যায়াম করার অভ্যাস করতে হবে, কারণ এটি পেশির শক্তি ও ওজন কমাতে সহায়ক হবে। স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে আপনার মনে জেগে ওঠা যে কোনো কৌতূহল সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আলতো করে লাইক ও সাবস্ক্রাইব বাটনটি চেপে দিলে পরবর্তী কৌতূহলী গবেষণায় উৎসাহী ও অনুপ্রাণিত হব।